আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কাশ্মীরি আলুর দমের রেসিপি। প্রথমে আলুর মধ্যে জর্দার রং ও অল্প লবণ দিয়ে ওটাকে ভালো করে মেখে ছাঁকা তেলের মধ্যে ভেজে নিয়েছি লাল লাল করে। তারপর একটা হাঁড়ির মধ্যে সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে দিয়েছি তেজপাতা, গোটা গরম মশলা, টমেটো, টক দই, সব গুঁড়ো মশলা, আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে এর মধ্যে কষিয়ে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে, শুধু খেয়াল রাখতে হবে মশলা যেন পুড়ে না যায়। তারপর অল্প একটু জল দিয়ে আবারও কষিয়ে নিতে হবে এবং নামানোর আগে গুঁড়ো গরম মশলা এবং আপনি চাইলে কাসুরি মেথিও এর মধ্যে দিতে পারেন, কিংবা মৌরি গুঁড়ো অল্প একটু দিয়ে ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের কাশ্মীরি আলুর দম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং।